বন্ধুরা আজকের আমার মাছ এই নমস্কার বন্ধুরা, আমাদের এখানে শেষমেশ বৃষ্টি আগমন হয়েই গেল। বৃষ্টি শুরু হয়ে গেছে আর অনেক দিন পরে আমি ফের আপনাদের সামনে আসলাম। সে কারণটা আমি পরবর্তীকালে বলবো, পরবর্তী ভিডিওতে বা এই ভিডিওতে কিছুটা চেষ্টা করব বলার। ঠিক আছে, দেখা যাক। আমি যে একটু মাঠে বেরিয়েছি যে কিছু মাছ পাওয়া যায় নাকি এই বৃষ্টিতে, দেখা যাক। এখন বাজে সকাল 9টা বাজি না এখনও, দেখ চেষ্টা করা যাক। তো বন্ধুরা আমাদেরই এক বন্ধু মাছ ধরেছে সকালবেলা, কটা দেখি দুটো তিনটে বড় বড় কই মাছ ধরেছে। আমরা চেষ্টা চালিয়ে যাব। তো বন্ধুরা ফাইনালে যেতে যেতে বলো না, কপাল যখন থাকবে ঠিক আমাদের প্রভাব পড়বে। এই দেখুন প্রথম কই মাছ আমার এই বছরে, কত বড় দেখুন, কত বড় দেখুন। সো বন্ধুরা আজকে প্রথম মাছ, এ দেখুন কত বড় কই মাছটা না। এই পুকুর, এই পুকুরটা দেখতে পাচ্ছেন, এইখান থেকে উঠেছে। এই জন্য রাস্তাতে আসছিলাম তখন আমার সামনে পড়ে, এইখান থেকে মাছটা আসছিল। তো বন্ধুরা এবছরের প্রথম মাছ আমার ভালোই লাগছে। আরও দেখা যাক, চেষ্টা করে আপনাদেরকে আমি পরবর্তীকালে আরও দেখাচ্ছি। বন্ধুরা পুকুরে পাড় ধরে হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি। দেখি কপালে আর কিছু আছে নাকি, আর ফের একটু আগের জায়গায় যাই। যাকে একটা কই মাছ তো ধরেছি। বন্ধুরা এই যে প্রথম বর্ষার যে এই মাছ ধরা, এটা আমাদের কাছে পুরো উৎসবের মতো। আমাদের এখানে দেখুন অনেকে আমরা তো মাছ ধরছি, অনেক। এটা পুরো উৎসবের মতন পালিত করি আমরা, আনন্দের সাথে। প্রথম বর্ষার মাছ আর হয়েছে ওই মাঠটা থেকে, ওই কোণে কোণে তো, হ্যাঁ মিলন দাঁড়িয়ে আছে। বন্ধুরা কপাল কাকে বলে একটু দেখুন। আমি এখানে দাঁড়িয়েই আছি, এখান থেকে মাছ উঠছে, আর আমার সামনের থেকেও মাছ ধরে চলে গেছে। এই পাড় থেকে মাছগুলো উঠছে। একটা আওয়াজ হলো, সেই আওয়াজের জন্য আমি একটু এইদিকে এসে দেখি। এই দেখুন মাছটা কীরমভাবে বসে আছে দেখুন, হয়তো এই জল থেকে উঠেছে। এই দেখুন অন্য দুটো মাছ হয়ে, একটু আগের থেকে একটু ছোট, কিন্তু নর্মালি এটা ভালোই বড়। এই দেখুন ঘাস পাতা ছাড়াই ভালো করে দেখায়। যাস না। এই দেখুন আগেই একটা আছে, দাঁড়ান ক্যামেরাটা ঘুরাই। আর একটা মাছ দেখুন, আর একটা মাছ, এটা বেশ ভালো বড়। এটাও বন্ধুরা ভালো বড়। এই দেখুন, যাস না বাবা, যাস না কোথাও যাস না। তার মধ্যে এগুলো সব আমি প্লাস্টিকের মধ্যে ঢুকিনি।
আর বাবা একটু করে ফুটে গেছে। প্লাস্টিকটা ছিঁড়ে গেছে। বন্ধুরা এই দেখুন, এই পাড়ে বসে বসে কত বড় একটা কই মাছ ধরে দেখতে পাচ্ছেন আপনারা। এই পাড়ে বসে বসে, এই পুকুরের পাড়ে বসে বসে এখান থেকে ধরলাম। আর কি হয় দেখাচ্ছি আমি। তো বন্ধুরা বৃষ্টি কমে গেছে, গরম গরম ভাব হচ্ছে এখন। তা এখনকার মতন ফের চলে যাচ্ছি। এই যদি সন্ধ্যাবেলা বৃষ্টি নামে তখন আমরা ফিরবো। তা আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম। আর যারা এখনও আমার চ্যানেলের সঙ্গে জুড়ে আছেন তাদেরকে আমি অসংখ্য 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 ধন্যবাদ জানাই। ভালো থাকবেন।